হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে একটি ইলেকট্রিক কেটলি কানেকশন না পাইলে এটা আবার মেরামত করা যায়, সেটা আমি আজকে আপনাদের দেখাবো। আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন, দেখলে এই কাজটি খুবই সহজ। কয়েকটি পর্যায়ে আপনারা বিশ্লেষণ করলে কেটলির আপনারা খুব সহজেই নিজেরাই এটা মেরামত করতে পারবেন। কেটলিটাকে দিয়ে আপনাদের দেখাতে যাচ্ছি যে একটি অচল বা আপনার কাজ করে না এরকম একটি ইলেকট্রিক কেটলি কিভাবে খুব সহজে মেরামত করা যায়। এর জন্য আমাকে কয়েকটি স্টেপ ফলো করতে হবে। তো প্রথমে আমি এটা লাইন দিব, লাইন দিয়ে দেখব যে আসলে প্রবলেমটা কি। দেখেন আমি লাইন দিয়েছি, লাইন দেওয়ার পরেও এটা অন করার পরে সুইচ অন করার পরেও কোনো বাতি জ্বলছে না। তো এর জন্য প্রথম যে স্টেপ সেটা দেখতে হবে আপনার যে নিচের চাকতিটা আছে এইটাই চাকতিটাতে বিদ্যুৎ সঠিকভাবে সরবরাহ করছে কিনা। তো আমি প্রথমে দেখবো যে বিদ্যুৎটা সঠিকভাবে সরবরাহ করছে কিনা দেখব। তো দেখেন এখানে এটা হচ্ছে ফেজ, এটা নিউট্রাল সরবরাহ করছে। তো এরপরে আমি একটু ঘুরাই দেব, ঘুরাই দিয়ে দেখবো যে অপর প্রান্তের যে লাইনটা সেটা সঠিকভাবে পাচ্ছে কিনা। দেখেন এটাই পাচ্ছে। তো তার মানে আমার বোঝা যাচ্ছে যে নিচের যে প্লেটটা আছে প্লেটটায় কোনো প্রবলেম নাই। দ্বিতীয় যে স্টেপটা সেটা দেখবো আমি। প্রথমে আমাদের এই হ্যান্ডেলটা খুলতে হবে। হ্যান্ডেলটা খোলার জন্য এখানে একটা স্ক্রু আছে, দেখবেন নিচের স্ক্রুটা খুলবো। তার আগে উপরের ঢাকনাটা খুলে রাখবো। নিচের স্ক্রুটা খোলার পরে উপরের জগের উপরে দুইটা স্ক্রু আছে সেটাও খুলবো। আপনারা খুবই মনোযোগ সহকারে দেখবেন, তাহলে খুব দ্রুতই আপনারা এটা জানতে পারবেন বা বুঝতে পারবেন যে কিভাবে এটা মেরামত করা যাবে। তো আমার নাট খোলা হয়ে গেছে, স্ক্রু তিনটাই খুলেছি। স্ক্রু তিনটা খোলার পরে আপনারা সাবধানে স্ক্রুগুলো এক পাশে রাখবেন। স্ক্রু তিনটা খোলার পরে আবার দেখবেন সুইচটা যে অন অফ যে সুইচটা আছে এটা সঠিকভাবে কাজ করছে কিনা। এটা দ্বিতীয় পর্যায়ে দেখতে হবে যে সঠিক পর্যায়ে সুইচটা কাজ করছে কিনা। এর জন্য আবার আপনার ইলেকট্রিক জগের চাকতি আছে সেটার পরে বসাবেন। আমি বসালাম, বসানোর পরে দেখেন টেস্টার দিয়ে আমি এটা অন করার চেষ্টা করছি। তো মাঝে মাঝে অন হচ্ছে না। তো এখান থেকে বোঝা যাচ্ছে এখানে ফেজ পাচ্ছে, এখানে পাচ্ছে, কিন্তু সংযোগ পাচ্ছে না। দেখেন বাতি জ্বলছে না। কিন্তু টেস্টারে যদি আমরা দেখি যে এই পাশ এবং এই পাশ দুই পাশে উভয় পাশে জ্বলছে। তো তার মানে আমার সুইচ ঠিক আছে। অবশ্যই ইলেকট্রিক কেটলির তলে কোনো প্রবলেম হয়েছে বলে ধারণা করছি। তাহলে এর জন্য আমাকে আবার কেটলির তলের পার্টটি খুলতে হবে। এই পর্যায়ে নিচের নাট আছে তিনটি, 1 2 3, এই তিনটি নাট খুলবে। আমার ইলেকট্রিক কেটলির তলাটা খোলা হয়ে গেল। এবং এই জায়গায় দেখবেন যে এই বাল্বটা
সিগন্যাল বাল্ব, যেটা এটা খুলে আপনি আলাদা রাখবেন। তৃতীয় যে প্রবলেম হতে পারে সেটা হচ্ছে আপনাদের যে কানেক্টর আছে, এটাকে বলা হয় ইলেকট্রিক কেটলির কানেক্টর। এই কানেক্টরগুলোর অনেক সময় যে কেবলগুলো আছে, এই কেবলগুলো লুজ থাকতে পারে, যে এইটা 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 এইগুলো লুজ থাকতে পারে। আমি আবার আপনাদের দেখাচ্ছি, এটা লুজ থাকতে পারে, এটা থাকতে পারে, এটা থাকতে পারে, এটাও থাকতে পারে। আরও এর থেকে বড় যেটা হতে পারে সেটা হচ্ছে আপনারা দেখবেন যে এর নিচে, এই যে খুব ভালো করে খেয়াল করলে দেখবেন এর নিচে একটা কানেক্টর আছে। এই কানেক্টর থেকে অনেক সময় আপনার অতিরিক্ত উত্তাপের ফলে, অতিরিক্ত উত্তাপ যখন হয় তখন এটা ছেড়ে দেয়, এই কানেক্টরটা ছেড়ে দেয়। তো আমি দেখতে পাচ্ছি যে এই কানেক্টরটা লুজ হয়ে আছে, আপনার ছেড়ে দিয়েছে। তো এই কানেক্টরটাই মূলত প্রবলেম ধরা পড়েছে। আমি যতটুকু দেখেছি, অবজারভেশন করে যা বোঝা গেল, আপনার এই কানেক্টরটার কারণেই ইলেকট্রিক কেটলির লাইনটা পাচ্ছে না। তো এখন এর জন্য আমরা দুটি পথে এই কানেক্টর খুলতে পারি। সেটা হচ্ছে, একটা হচ্ছে এই যে তিনটে নাট আছে, দেখুন আপনারা, এখানে একটা নাট, এখানে একটা নাট, এখানে একটা নাট, এই তিনটে নাট খুলতে পারি। অথবা এখানে তিনটা ক্লিপ করা আছে, এই ক্লিপগুলো খুলেও আমরা ওটা মেরামত করতে পারি। দেখেন এই যে ক্লিপ, তিনটা ক্লিপ, এই তিনটা ক্লিপের মাধ্যমেও এটা করতে পারি। আমরা এখন এই তিনটা খুলব, এই তিনটা পয়েন্ট খুলব। আপনারা নোজ প্লাসের সাহায্যে খুব সহজে এটা খুলতে পারবেন। নোজ প্লাস এবং টেস্টারের সাহায্যে একটু চাপ দিলেই খুলে আসবে। আপনারা খুব সহজেই এটা খুলে নিতে পারেন। কানেক্টর খোলার পরে আপনারা এটা টেস্টার দিয়ে হালকা একটু প্রেসার দিলেই এটা বেরিয়ে আসবে। আমি টেস্টার দিয়ে একটু প্রেসার দিচ্ছি। দেখুন, টেস্টার দিয়ে প্রেসার দিয়ে এটা আলাদা করে রাখলাম। এবং মনে রাখবেন যে কোনটা কোথায় ছিল, এটা মনে না রাখলে প্রবলেমে পড়বে। তো মূলত সমস্যা আমাদের যেটা, এটার ক্ষেত্রে যে সমস্যাটা হয় সেটা হচ্ছে এই যে কানেক্টর। আপনারা দেখেন এই কানেক্টরে বেশি প্রবলেম হয়। তো এই কানেক্টর যখন দুইটা মাথা একত্রিত না থাকে তখনই এই প্রবলেমটা বেশি দেখা দেয়। তো আপনারা একটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে এখানে যদি আপনাদের কাছে ছোট স্ক্রু ড্রাইভার থাকে তো এইটা একটু প্রেসার দিতে পারেন। প্রেসার দিয়ে দেখতে পারেন যে নিচে নামছে কিনা। অথবা এটা খুলে ফেলে, যেমন আমার এটা নামছে না, এটা খুলে ফেলে হালকা একটু এটা একটু ঠেলা দিয়ে উঁচু করে দিতে পারেন। দেখুন আমি কিন্তু একটুখানি উঁচু করে দিলাম। এবং যদি এই কানেক্টরে একটু জং আসে তো একটু ব্লেড দিয়ে পরিষ্কার করে নিতে পারেন আপনারা। দেখুন আমি পরিষ্কার করে দিচ্ছি। পরিষ্কার করলে ওখানে কানেক্ট হওয়ার জন্য বেশ সহজ হয়। তো আমি এটা পরিষ্কার করে দিচ্ছি। এইবার কানেক্টরের যে পজিশন, অপর পজিশনটা, সেটাও ব্লেড দিয়ে একটু পরিষ্কার করে নিতে হবে। এবার হয়ে গেছে। আপনারা সুন্দরভাবে আগে যেমনভাবে ছিল ঠিক তেমনই করে সেট করে দেবেন, দিয়ে স্ক্রুটা লাগিয়ে দিবেন। লাগিয়ে দেওয়ার পরে দেখব
যে কানেক্টরটা সঠিক উপায়ে লেগে আছে কিনা। দেখেন, আপনারা দেখলে বোঝা যাবে যে কানেক্টরটা এখন সঠিক উপায়ে লেগে আছে। এই পর্যায়ে এসে আপনারা আবার পুনরায় এটার সাথে সেট করবেন। এইটা যখন ওভারহিট হয় তখন এটার থেকে এর সংযোগ বিচ্ছিন্ন করে দেয়। আপনারা এটা সহ সুন্দরভাবে আবার গুছিয়ে লাগিয়ে দেবেন। তো এর জন্য আমাকে প্রথমে এইটা প্রবেশ করাইতে হবে। প্রবেশ করানোর পর আপনার সাদা অংশটা আমাদের এখানে বসাই দিতে হবে। দেখুন কিভাবে বসাবো। এই যে এই ছিদ্রটার মাধ্যমে, এই ছিদ্রটার ভেতর দিয়ে এটা প্রবেশ করিয়ে এটা আমি বসিয়ে দেব। দেখেন আমার ওটা বসানো হয়ে গেল। বেশ সুন্দরভাবেই আমি বসিয়ে এখন এটাকে সেট করব। আমি যে ক্লিপগুলো আছে এই ক্লিপগুলোকে আবার সুন্দরভাবে এঁটে দেব। দেখেন টেস্টার দিয়ে এঁটে দিচ্ছি। সুন্দরভাবে এঁটে দিতে হবে। আমার তিনটাই সুন্দরভাবে এঁটে দিলাম। আমার এটা লাগানো হয়ে গেল। এখন আগের যে সংযোগগুলো যেখানে যেভাবে ছিল ঠিক তেমনভাবেই আবার আমি সংযোগগুলো এঁটে দিব। এই লাইনটা আপনার সুইচ থেকে আসছে। দেখেন একটা লাইন সুইচ থেকে সরাসরি কানেক্টরে, আরেকটা ছিল কানেক্টরের থেকে সরাসরি কয়েলে, আর একটা হচ্ছে আপনার বাল্বের এখান থেকে কয়েল থেকে বাল্বের সাথে একটা গেছে। দুই পাশের দুটো অংশ থেকে বাল্বের দুটি পাশে গেছে। তো মোটামুটি যেটা প্রবলেম ছিল সেটা সলভ করা হয়ে গেল। তো আমি এখন এটা সেট করে ফেলবো। সেট করে দেখব যে আসলে সঠিকভাবে হয়েছে কিনা, কিংবা আপনারা চাইলে এখান থেকে এইভাবে একটু চেক দিয়ে নিতে পারেন যে সঠিকভাবে হচ্ছে কিনা, সঠিক হয়েছে কিনা। দেখবো হ্যাঁ লাইন পাচ্ছি। তো এখন আবার পূর্বের ন্যায় এটা ফিটিং করে ফেলবো। ফিটিং করতে প্রথমে এই যে বাল্বটা আগে অবশ্যই যে বাল্বের যে জায়গা সেখানে রাখবো। রাখার পরে আপনার এই ছিদ্রটা অবশ্যই হ্যান্ডেলের পাশে থাকবে। হ্যান্ডেলের পাশ দিয়ে রাখবো। রেখে এই কয়টি বিষয় আপনি যদি মাথায় রাখেন তাহলে খুব সহজে একটি ইলেকট্রিক কেটলি আপনি নিজেই বাসায় বসে মেরামত করে নিতে পারবেন। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে, যদি মনে হয় যে কিঞ্চিত পরিমাণে উপকার হয়েছে, তো আমার ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সকলকে। ধন্যবাদ সরকার টেকের পক্ষ থেকে। আমি জগটি সঠিকভাবে মেরামত করতে পেরেছি কিনা সে বিষয়ে আপনাদেরকে একটু দেখাবো। আমি পানি দিয়েছি, এখন সুইচটা দেব। দেখেন গরম হয় কিনা। লাইট জ্বলছে। দেখেন, আপনারা দেখলেই বুঝতে পারবেন যে এটা লাইট জ্বলছে। আগে কিন্তু লাইট জ্বলছিল না। তো আমি কিছু সময় অপেক্ষা করব। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং
চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখুন ধোঁয়া ওরা শুরু হয়েছে, গরম হয়ে গেছে। এখনই সুইচটি অটো করে যাবে। ধন্যবাদ। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশা করছি।